হ্যালো, নমস্কার। নমস্কার। নমস্কার ম্যাডাম, কি হয়েছে? আমার কোমরে ব্যথা। কোমর বলতে এই ডান সাইডে, লেফট সাইড। লেফট সাইডে কবে থেকে ব্যথা? ব্যথাটা প্রায় কিছুদিন মানে অল্প অল্প ছিল, কিন্তু আগামী বছর ভেলোর গেছিলাম তো ডাক্তার দেখাতে। তো সে 3 তলার উপরে আমাদের সিট ছিল, তাই সেই 10 লিটারে জল মানে হাতে বা কোমরে নিয়ে ওঠা নামা করেছি। বেশ কয়েকদিন গেল, ওইখানে থাকা হলো। থাকা হওয়ার পরে আমরা ডাক্তারের সমস্ত কিছু হওয়ার পরে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে আসার পরের দিন যত সবকিছু কাপড় জামা নিয়ে গেছিলাম তো, সব বসে বসে কেচে দিয়েছিল। তারপরে ওটা ব্যথাটা এসেছে। সেই যে শুরু হলো এখনো পর্যন্ত, মানে আগামী মানে গত বছর এক বছর হয়ে গেল প্রচন্ড পরিমাণে ব্যথা। আমি তার মধ্যে ঠান্ডা এলে বেশি ব্যথা? না, এনি টাইম সব সময় ব্যথা হয়। আপনার ধরুন হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক, এক্সারসাইজ, ভেলোরের ট্রিটমেন্ট সমস্ত কিছু হয়ে গেছে। যতক্ষণ পেন ক্লিয়ার খাই হয়তো 2-1 ঘন্টা নর্মাল থাকে, মনে হয় ভালো হয়ে গেছে আর ব্যথা নেই, কিন্তু পরক্ষণে আবার সেই পুনরায় ব্যথা শুরু হয়। আর মাটিতে বসতে গেলে কি হয়, বসতে পারবো, কিন্তু উঠার সময় আমাকে একটু মানে ওই পুজো টুজো যখন করে আমি টুল নিয়ে বসি, আমার চৌকি আছে ওইটাতে বসি। হট করে আমি বসতেও পারবো না, হট করে উঠতেও পারবো না। আর আমি যে এরকম করে দাঁড়িয়ে থাকবো মানে অলরেডি 2 থেকে 3 মিনিট, তারপরে মনে হয় জায়গা খুঁজবো যে কোথায় বসবো। এটা মানে 3 বছর হলো বোধহয়। না, এটা 1 বছর হলো। আগে ব্যথা অল্প ছিল, মানে সবই কাজ করেছি, বুঝতে পারিনি। মেয়ের বিয়ে দিলাম, মেয়ে করলাম, বাড়ি ঘর সবই, কিন্তু তখন বুঝতে পারিনি। কিন্তু এই 1 বছর আমার খুব মানে কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো আপনি একটু হাঁটুন তো দেখি, হাঁটাটা কেমন হচ্ছে আপনার। হাঁটুন হাঁটুন। আচ্ছা আচ্ছা, ওইদিকে হাঁটুন। আচ্ছা, পাটা একটু ডাইরেক্ট পড়ছে, ডান পাটা। এইটা ওই ডান পায়ে আপনার প্রবলেম, কোমর থেকে এই যে এটা ব্যথা হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বসুন। আরে হাতটা আমি মানে এরকম দোকানে বসেছিলাম তো, দোকানে বসে থাকতে তো হয়তো কোনো কাজের মাধ্যমে হয়তো অন্যমনস্ক ছিলাম, এরকম ভাবে জোর মানে আমাদের লোহর আছে ওইটাতে খুব ঠোকা লেগেছিল, ধাক্কা লেগেছিল। ওইটার ফলে এত যন্ত্রণা, এত ব্যথা। ওটা কি এখনো ব্যথা হচ্ছে? না, এইটা না, এটা আমি ডাক্তার ট্রিটমেন্ট করাইলাম। এখানে আমাদের ওষুধ দিয়ে করে হাতটা বেঁধেছিল, মানে এরকম ভাবে 15 দিন ছিল। কিন্তু এখন কি হচ্ছে, এখন ব্যথাটা কমেছে, কিন্তু এই যে তুলবো বা মুঠো করছি, দেখি মুঠি করুন, খুব জোরে মুঠি করুন। এই মাঝখানটাতে, এই হাতের মুঠিটাও একটু হালকা আছে। এই জায়গাটা অল্প লাগছে। হ্যাঁ, আর ভারী জিনিস তুলতে গেলে কষ্ট হচ্ছে। ওই জন্য রাত্রে ব্যথা করছে। এই ঘাড়ে এইভাবে নিয়ে গেলে তোমার ব্যথা কোনো ফিল হচ্ছে না? এইভাবে না, এইভাবে না। আচ্ছা, ঠিক আছে। হ্যালো, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। বর্তমানে আমি বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজ এরিয়াতে আছি, এবং ইনাদের যে কেস হিস্ট্রি আপনি শুনলেন ভিউয়ার্স, এবং ইনি কোনো ভারী তুলেনি, পড়ে গেছিলেন। আর যেটার জন্য ইনি আজকে 1-1.5 বছর থেকে সাফার করছেন, এবং সব জায়গায় দেখিয়েছেন। ওরা কি বলেছে বাইরে? ওরা বলেছে যে ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, ঠিক হয়ে যাবে। তো এক্সারসাইজ কি করছিলেন? হ্যাঁ, এক্সারসাইজ কাগজ দিয়েছে, ওই যে করে যাচ্ছেন, কিন্তু করে যাচ্ছে, কিন্তু উপশম কিছু পাইনি, কিছু আরাম উনি পাননি। তাই আপনি আমার কোথা থেকে দেখেছেন? আপনাকে ওই তো দেখলাম বিট বাবু ইউটিউব থেকে দেখেছি, ইউটিউব থেকে দেখে ইনি আমাকে ডেকেছেন। তো আমি দেখি কি করতে পারি। ভিউয়ার্স যারা আমার চ্যানেল দেখছে তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, তাকি যা কিছু আমি ইম্পর্টেন্ট কেসেস দেখাই তার নোটিফিকেশন আপনাদের মোবাইলের মধ্যে আগে যেমন আসে, এবং আপনারা দেখে বুঝতে পারবেন। ঠিক, ওকে। আপনি শুয়ে পড়ুন, এদিকে মাথা করুন, এদিকে পা করুন। সার্ভাইকেল এরিয়া আমি যেটা দেখছি স্টিফ হয়ে আছে। এটা কি পুরো শরীর ঠান্ডা লাগছে কি এখন আপনার? না না, ঠান্ডা খুলবে চাদরটা? হ্যাঁ, একটু খুলে দিলে ভালো। ঠান্ডা লাগছে কোনো? না না, ঠান্ডা লাগে। আরাম করছি। লুজ রাখবেন।
আরাম করে রিল্যাক্স, একদম রিল্যাক্স। লুজ, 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 ছেড়ে দেন, ছেড়ে দেন। ছেড়ে দেন, ছেড়ে দেন। ঘাটটা ঘুরিয়ে দেবেন। লাইট লুজ লাগছে, পুরো ঘোরান, আরামে ঘোরান। লুজ হয়ে গেল, তাই না? घाटटा सुधा राखबो। शाबाश। लूज, लंबा सांस छोड़। लूज, लंबा सांस, मुखे लंबा छाड़ो, बस आराम से, आराम से। এগুলো ব্যথা করছে? ব্যথাটা একটু দেখে না এগুলো ব্যথা এখন ব্যথা নেই। এই জায়গাটা ব্যথা, এই জায়গাটা ওইটা আছে অল্প। ওইটা আছে। পটি কেমন হয়? মানে কি বলবো, শীতে একটু প্রবলেম হচ্ছে আমার। না 12 মাস এমনি কিছু না থাকে না না? না 12 বছর না থাকে না, শীতে একটু প্রবলেম হচ্ছে। ঠিক আছে। আপনি খুব সামনের দিকে ব্যান্ড হয়ে মোবাইল দেখেন মনে হচ্ছে। মোবাইল টিভি দেখে মোবাইলে তো ইন্টারনেট খুব কম। না এই জায়গায় একদম হাড় বেরিয়ে গেছে আপনার। মাথাটা সামনের দিকে আপনার ম্যাক্সিমাম টাইম ব্যান্ডই থাকে, কমসে কম না হলে তো দিনের মাথায় 10-12 ঘন্টা তো ব্যান্ড থাকেই। ওই রান্না বান্নার সময় থাকে, টিভি দেখার সময় থাকে। এই জায়গাটা লাগছে বাবারে। এই জায়গাটা, এইটা ওটা ব্যথা আছে। আরাম, এইটা, এইটা, ওইটা অল্প কম। এইটা, ওইটা ব্যথা আছে। এইটা, ওইটা নাই। এইটা, ওটাও নাই। এইটা, ওটাও নাই। আচ্ছা, এইটা ওই ডান সাইড ব্যথা আছে। এইটা হ্যাঁ ওইখানটাও আছে। বাঁ দিকে না ডান দিকে আছে? ডান দিকে আছে। এই পায়ের দিকে সার্কুলেট হয় তাই না? হ্যাঁ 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 ওটা হয়। আচ্ছা ঠিক আছে। লুজ, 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 চাপ চাপ চাপ, ঘুরান। শ্বাস নেবেন আর মুখ দিয়ে ছাড়বেন। হ্যাঁ আর নেওয়ার পরে আর সেকেন্ড টাইম শ্বাস নেবেন না, ছাড়ার পরে। ঠিক আছে, লম্বা শ্বাস নেন, ছাড়ুন। আবার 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 না, লম্বা ছাড়ুন। আবার লম্বা। এবার ফিরে আমি প্রেসার দিয়ে যাচ্ছি। হ্যাঁ এইটা শ্বাস নেবো।
না না, নরমাল ব্যথা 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 হচ্ছে না। ব্যথা হ্যাঁ আছে দাদা আছে তো বলো। হ্যাঁ অমনি ব্যথা না কমে গেল? না কম না ওই মাঝখানটা আছে হ্যাঁ ওইটা এইখানে ব্যথা আছে, এইটা। লম্বা শ্বাস, আবার লম্বা শ্বাস, আবার ভিউয়ার্স, আমরা এনার লেগ লেন্থ চেক করছি। লেগ লেন্থ চেক করার সময় এনার যে পা অ্যাফেক্টেড আছে, দ্যাট মিনস রাইট সাইড, রাইট সাইডটা দেখেন আমি ডাউন দেখছি এবং লেফট সাইডটা আপ দেখছি, মানে রাইট সাইড থেকে লেফট সাইডটা উঁচুটা আছে, তাই না? একটা পাও না ছোট বড় আছে। ওই যে উনি পড়ে গেছিলেন তাই জন্য উনি হয়েছে, একটা পায়ে ভর দিয়ে উনি স্লিপ করে গেছিলেন তাই জন্য একটা পা ছোট বড় হয়ে গেছে। ঠিক আছে, এটা আমি এখনই সেট করব। হ্যাঁ থাক। আপনি এক কাজ করুন, কাঁধা দুটো একটু চাপ দিতে হবে, জাস্ট না এই, হ্যাঁ চাপ দিতে হবে, লুজ লুজ, লম্বা শ্বাস, আবার লম্বা শ্বাস, উপর উঠে যান, बस लंबा सांस, हाँ ठीक है। अपने बार ऊपर उठी जान, बस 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 बस, छेड़े दें, पालू छेड़े दें, উপর হয়ে যান। দেখ এখন ওনার একটা পা বড় ছোট ছিল, একটু আছে তার দেখ কিছু যেহেতু সামান্য আছে ওইটা সামান্য আছে। ব্যালেন্স হয়ে যাবে। আসল ব্যাপারটা এই ব্যথাটা, ওইটা ওইটা ব্যথাটা ঠিক। প্রচন্ড ব্যথা, ওই ব্যথাটা একজন ডাক্তার বললো সিধা চেপে গেছি, যে যা পাচ্ছে বলবে না কিছু নেই, অসুবিধা নেই। এবার এইদিকে মাথা করুন আর এইদিকে পা করুন, এইদিকে লম্বা শ্বাস নিন, আবার লুজ, লুজ, ঠিক আছে। এবার এক থেকে সাইডে হয়েছিল, শরীর ছেড়ে দেন, যাক যাক যাক, লুজ শরীরটা, হ্যাঁ সাবাস, আর টু, আরে ধরে রাখবেন, লুজ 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 লুজ, ঠিক আছে। এবার এদিক মাথা করুন, এদিক পা করুন, অমনি উঠুন, বাস বাস, আরো চলে আসুন, আরো চলে আসুন, বাস বাস বাস, টাইট করবেন না, লুজ ছেড়ে দেন, শরীরটা লুজ, যেতে দেন যেতে দেন, লকটা ছাড়বেন না, লকটা ধরে আছে লুজ লুজ, ও বাবা রে আবার বাস বাস, রিল্যাক্স। ওই কাঠটা ধরুন, ধরুন, লুজ, কাঠটা ধরে থাকুন, লুজ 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 লুজ, হ্যাঁ সাবাস। এবার উঠে বসুন, আচ্ছা দেখি লুজ ছেড়ে দেন,
ভিউয়ার্স এনার পেলভিস ব্যালেন্সে নেই, এটা চাপ দিলে দেখেন এটা ঘুরে যাচ্ছে, এটা পুরোটাই ঘুরে যাচ্ছে। এটাকে সেট করবো আমি। লম্বা শ্বাস, চাপ দেবেন, উঠে যাবেন না, পুরো চাপ দেবেন। লম্বা শ্বাস, ওদিক সরে যান, সরু, বাস বাস, ছেড়ে দেন, পা লুজ লুজ, পা রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। তা উঠে যাচ্ছে, তাহলে আর একটু আসুন। দম ধরবেন না, দম ধরলে ব্যথাটা বেশি ফিল করবেন। দম ধরবেন না, দম ধরবেন। শ্বাস, আস্তে আস্তে এই লম্বা শ্বাস, লুজ, হ্যাঁ লুজ লুজ লুজ। এবার ওদের মাথা খুশি, আপনি আর একটু আসুন, ফার্স্ট লুজ লুজ লুজ। লম্বা শ্বাস, লম্বা শ্বাস, আবার চাপ দিয়ে রাখুন। হ্যাঁ, ছেড়ে দেন, সরে যান, ছেড়ে দেন, তা উঠছে। এই জায়গাটা আমি চাপ দেন তো, লম্বা শ্বাস, ওই কার দুটো ধরুন, হ্যাঁ ধরে লম্বা শ্বাস, ছেড়ে দেন। লুজ, আপনি বডিটা লুজ করুন, বডি লুজ, রিল্যাক্স, সুন্দর। আর বডি টাইট করে রাখলে বোঝা যাবে না। এইটা কিন্তু এখনো হচ্ছে, এইটা এইটাটা লুজ লুজ লুজ, সরি লুজ। লুজ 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 লুজ, আর একবার লুজ লুজ। হাতটা হিলে গেছে। এবার হেঁটে দেব, হাঁটু পেছনে পেছনে ঘুরে হাঁটু। হ্যাঁ, যে পাটা ডাইরেক্ট পড়ছিল সেটা কিন্তু এখন ডাইরেক্ট আর পড়ছে না, ভাঁজ হচ্ছে। ফিল করছেন, ফিল করছেন? ডাইরেক্ট পড়ছিল, এখন আর ডাইরেক্ট পড়ছে না। বসে দেখুন, বসে আপনি উঠতে পারেন না, না চট করে বসে দেখুন, বসুন। হ্যাঁ দাঁড়ান, দুটোই পা, হ্যাঁ চেপে ধরুন। আপনি পুরো বডি ওয়েট আমার উপর ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, লুজ লুজ, শরীরটা লুজ করেছেন। আবার
এলবোটা ক্লোজ করুন, হাত দুটো বন্ধ করুন, হ্যাঁ লম্বা শ্বাস নেন, এইভাবে হ্যাঁ মানে হেঁটে চলে দেখুন। যে বডি স্টিফনেস ছিল সেটা দেখুন, এবং বসলে পরে যেটা আপনার টান ভাব আসছিল সেটা দেখুন। বসবো? হ্যাঁ বসুন, 5 মিনিট বসে দেখুন, নর্মাল আরামে। বাহ, ওঠার পশ্চার চেঞ্জ হয়ে গেল আপনার। হলো, এবারে জাম্প করে দেখুন, একটা জায়গায় জাম্প করে দেখুন, জাস্ট জাম্প করে দেখুন, জগিংয়ের মতন একটা জায়গায় জাম্প করে দেখুন, জাম্পিং চলে যান, হ্যাঁ জাপা, হ্যাঁ হ্যাঁ লাগছে, লাগছে কোনো কোমরে? বুঝতে পারছেন না, পাটা একটা একটা করে পা তুলে দেখুন, না এইভাবে এইভাবে লাগছে, লাগছে, এটা লাগছে, হালকা একদম, ঠিক আছে ম্যাডাম। এই যে করলাম এখন আপনাকে, এখন আপনার কেমন লাগছে? আগের ব্যথা আর এখন ব্যথা কেমন লাগছে আগের দুটোর তুলনা? আগে তো বলছিলেন যে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, বা হাঁটাচলা করলে পরে ব্যথা আসছে, আপনি তো সব দেখলেন, বসেও দেখলেন, দাঁড়িয়েও দেখলেন, কেমন লাগছে এখন? আগের থেকে একটু উন্নত। স্যার আপনি যে দেখলেন ওনার হাঁটাটা কেমন লাগছে এখন? আপনার হাঁটাটা তো মোটামুটি ঠিকই আছে, তো ওই যে দাঁড়িয়ে থাকলে ব্যথা করছে, হ্যাঁ ওইটা তো ওইটাই হচ্ছে সব থেকে বড়, বুঝতে পারছেন। হ্যাঁ, তো এইটা আমি এখন অ্যাডজাস্ট করে দিলাম। আর আর আপনি যেটা বলছেন যে হালকা ইসোতোষ আছে, ওইটা যেতে একটু সময় লাগবে, কারণ মাসল পেন আছে, হ্যাঁ, তো ওইটা একটু যেতে সময় লাগবে। আপনি ওইটা কিভাবে যাবে সেটাও বলে দিচ্ছি। আপনি ওইটার উপরে আইস প্যাক নেবেন, দিনে 2-3 বার করে আইস প্যাক। আবার আইস প্যাকটা নেবেন কেমন করে, এক জায়গায় রাখবেন না, এইভাবে ঘষে ঘষে নেবেন, হ্যাঁ ঘষে ঘষে নিলে কি হচ্ছে, ব্লাড সার্কুলেটিং, যখন আপনি এইদিকে তুলছেন তখন আমাদের এনভায়রনমেন্টের যে হাওয়াটা সেটাই লাগছে, হ্যাঁ ওইটা তার ঠান্ডা নয়। আর যখন এইদিকে নিয়ে এলেন তখন এখানেও সেই হাওয়াটা লাগে, তো ওইটা থেকে ঠান্ডা গরম অটোমেটিক্যালি হয়ে গেল। তো এইভাবে নেবেন, নিলে ওইটা আপনি আরাম পাবেন। তো ওইটা দিনে দুবার অ্যাটলিস্ট নেন, কারণ আজকে এখন তো উইন্টার সিজন চলছে, তো 2বার অ্যাটলিস্ট নেন। তারপরে আপনার আর বাদ বাকি দাঁড়াবার পশ্চার কিভাবে কেমন করে বেশি দাঁড়াবেন বা কেমন ভাবে শোবেন বা শুয়ে উঠবেন, এগুলো আমি পশ্চারগুলো আপনাকে বলে দিচ্ছি, কিছু এক্সারসাইজ বলে দেবো, হ্যাঁ। আর ডায়েট তো আপনাকে বলে দিলাম কিভাবে আপনি চলবেন, আর এক্সারসাইজগুলো বলে দিচ্ছি, সেগুলো আপনি কমসে কম দিনে 2বার করে করবেন এবং লাইফ লং করে যাবেন, লাইফ টাইম। যে ঠিক আছে 7 দিন করলাম আরাম হয়ে গেল, ছেড়ে দাও, তো এইটা যেমন না হয়, আপনি লাইফ টাইম ওইটা করে যাবেন। বেশি না, হার্ডলি 5 মিনিট করলে এটা হয়ে যাবে, বলো? ওকে, থ্যাংক ইউ।